হুম ছোট বুদ্ধা হবে না নেটে দিলে দেখতে দে না কেটে কেটে ধরলে আমার ধরবে না সমস্যা কেন একটা উড়েছে তো বুঝলেন জোর করেন এই না সরিয়ে গেছে সে ধর ডানা ভেঙে গেছে ওই যে ধরেন না ব্যক্ত না নি ধরো ধরো এই ধর ভাই একটু ধর এই পশ্চিম দিকে কই এটা এটা তুমি দাও মুসর দাও তো ওই যে ফিলে দিয়ে না ধর এই রে ট্যাং ধর ট্যাং ধরো ট্যাং ধরো ট্যাং ধরো ট্যাং ধর এই ভাইয়ের নাম্বারটা দিল মানে ফর দিবেন তাকে ওরে ভাই আমার সময় নেই ভাই আমি এয়ার গান্দার কাল ফিরে যাবেন তো অভিজ্ঞতা মারবে না আমার আর সময় নেই কোন এ তুমি কই চলেন এবার একটু ঘুরে ঘুরে দেয় নীল তো কেটে গেছে ওরে তো ছোট তা বাচ্চা আমার 1.5 কেজি 2 কেজি হবে না ভাই এমনি 1 কেজির উপর আছে মাংস হ্যাঁ আমি আর আপনি যে ভাই মারলাম হ্যাঁ